মধ্যবিত্ত শব্দটার সাথে মিশে আছে হাসি কান্না, রাগ অভিমান আর পাওয়া না পাওয়া হাজারো ব্যথা। মধ্যবিত্ত হলো পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, যাদের প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। মধ্যবিত্ত মানে চোখে হাজারো স্বপ্ন কিন্তু পকেট থাকে পাকা। মধ্যবিত্ত ঘরের ছেলেটাই চায় বাবার সকল স্বপ্ন পূরণ করতে, কিন্তু হয়ে ওঠে না সামর্থ্যের কারণে। মধ্যবিত্ত ঘরের বাবাটাও চায় তার সন্তানের পছন্দের জিনিসটা তাকে কিনে দিতে, কিন্তু হয়ে ওঠে না ওই মধ্যবিত্ত নামক শব্দটার কারণে। আসলে মধ্যবিত্তদের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়া হয় খুবই কম। মধ্যবিত্ত ঘরের ছেলেটা যখন টাকার সংকটে তার পছন্দের জিনিসটা কিনতে পারে না, তখন বুকের মধ্যে পাহাড় সমান দুঃখ নিয়ে ঠোঁটের কোণে মুচকি হাসি দিয়ে বলে, থাক, এটা আমার লাগবে না। মধ্যবিত্ত মানে চোখে হাজারো স্বপ্ন কিন্তু দিন শেষে ভাগ্যের খাতা থাকে শূন্য। মধ্যবিত্ত মানে স্বপ্ন ভাঙার পর বুকের ভিতর দীর্ঘশ্বাস পেলে শুধু একটা কথা বলে, নিজেকে সান্ত্বনা দেওয়া, ইনশাআল্লাহ একদিন হবে। আমি বড় যোদ্ধা, বুকের মধ্যে হাজার কষ্ট থাকলেও দিন শেষে সবার সঙ্গে হেসে খেলে কথা বলি। এটার নামই মধ্যবিত্ত।